আমরা হাই ইন্টেন্সিটি ফোকাস আল্ট্রাসাউন্ড, এটা হচ্ছে হাইপো অ্যান্টিএজিংয়ের জন্য ট্রিটমেন্ট করছি, যেটা ফাইন লাইন্স রিঙ্কেলস অনেকটা রিমুভ হয়ে যায়, একটা সেটিংয়েই অনেকটা চলে যায়। এই সাইডটা দেখুন কতটা ইমপ্রুভমেন্ট, আইব্রোসটা দেখুন কতটা উঠে গেছে, আর এটা দেখুন, এটা ইনস্ট্যান্ট রেজাল্ট দিয়ে দেয়। ফার্স্ট টাইমের স্কিন, আর এখন আর অনেকটা ইমপ্রুভমেন্ট, অ্যান্টিএজিং ট্রিটমেন্ট হলো ওনার পুরো, যতটা চেয়েছিলাম তার থেকেও ভালো হয়েছে, বেশি। তাহলে ডান্স ক্লিনিকে কাজ হয় বলছো? খুব ভালো কাজ হয়, আপনারা সবাই আসবেন আবার, আমি তো খুব উপকার পেয়েছি, আপনারা সবাই আবার আসবেন।